হ্যালো বন্ধুরা, কেমন আছো? নববর্ষের সবাইকে অনেক অনেক আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তো চন্দ্রিমার রান্নাঘরে আজকে সবাইকে আবারও সুস্বাগতম। আজকে আমার মায়ের হাতের রান্নার একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এই রান্নাটা এত সুস্বাদু আর এত চটপট হয়ে যায় যে আমাদের অতটা ঝামেলা পোহাতে হয় না। তো শুরু করি। আজকে আমার রেসিপিটার নাম হচ্ছে চিংড়ি দিয়ে লাউয়ের পাতার পাতুরি। তো তার জন্য আমার কি লাগবে, আমি 300 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি, যেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। নিয়েছি 4 চামচ পোস্ত বাটা, 4 চামচ সর্ষে বাটা, 4 চামচ সর্ষের তেল, নুন, 4টে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। লাগছে সর্ষের তেল ভাজার জন্য। আর নিয়েছি আমি কতগুলো লাউ পাতা, যেগুলোকে ভালো করে নুন হলুদের গরম জলে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। লাগবে সুতো। তো চলো রান্নাটা আমি তোমাদের করে দেখাই। প্রথমে আমি পাতাটা নেব। পাতাটা নিয়ে আমি প্লেটের মধ্যে রাখলাম। তারপর সর্ষে বাটা, পোস্ত বাটাটা আমি পুরোটাই চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিব। দেওয়ার পরে চিংড়ি মাছগুলোর সাথে আমি এই মিশ্রণটা ভালো করে মেশাবো। সব কিছু তো আগেই দিয়ে নিয়েছি। তো ঝাল তোমাদের ইচ্ছে মতো তোমরা দিয়ে নেবে, বেশি খেলে বেশি, কম খেলে কম। তো এই মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার আমি পাতার ঠিক মাঝখানটাতে এই মিশ্রণটা রাখবো। এরপর পাতাটা এইভাবে নিয়ে এবার এখান থেকে নিয়ে পাতা, এখান থেকে নিয়ে নেব পাতা। তারপর আমার লাগবে সুতো, এটা বাঁধার জন্য। সুতোটা দিয়ে হালকা করে একটা গিট দিয়ে নেবে। তো একটা পাতুরি আমার রেডি। এভাবে আমি সব কয়টা রেডি করে নেব। বন্ধুরা চলো, আমার সব কয়টা পাতুরি আমি রেডি করে ফেলেছি। এবার আমি তোমাদের ভেজে দেখাবো। এটা শ্যালো ফ্রাই হবে। তো চলো আমি ভাজছি। তো গ্যাসটা জ্বালালাম। এবার ফ্রাই প্যানটাকে আমি গরম হতে দেব। ফ্রাই প্যানটা গরম হোক। তো বন্ধুরা আমার ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। তো আমি খুব বেশি তেল দেব না, অল্প পরিমাণ তেলটা দেব। আঁচটা কমাবে। আমার তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা। এবার আমি একটা একটা করে পাতুরিগুলো দেব। খুব কম আঁচে ভাজতে হবে জিনিসটা, এবং অল্প তেলে। তো এবার আমি এটা আস্তে করে উল্টিয়ে দেব। গরম গরম ভাতের সাথে
মানে খুবই একটা সুস্বাদু পদ। আমরা ইলিশের পাতুরি খেয়েছি, ভেটকির পাতুরি খেয়েছি অনেক, তো চিংড়ির পাতুরিটা আমরা খুব কমই খাই। গরম ভাতের সাথে জাস্ট ওয়াও। নববর্ষের সময় এটা বাড়িতে করবেন, প্রিয়জনকে খাওয়াবেন, নিজেও খাবেন। এটা মিনিট 10 থেকে 15 শ্যালো ফ্রাই করতে হবে। তো বন্ধুরা, আমার পাতুরিটা একদম রেডি। এবার আমি এটাকে সার্ভ করব। তো বন্ধুরা, আমার পাতুরি পুরোপুরি রেডি। আমি পাতুরির সুতোটা কেটে ভেতরটা দেখাবো। সুতোটা তো কেটে বাদ দিয়ে দিতে হবে খাওয়ার সময়। দেখো, তো আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।